গুড ইভিনিং বন্ধুরা, সিম্পল লাইফস্টাইল মানসীতে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী। সবাই তোমরা কেমন আছো? সবাই আশা করছি সবাই তোমরা ভালো আছো। তো তোমাদের কাছে আবার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে কক চ্যালেঞ্জ ভিডিওটা নিয়ে চলে এলাম। তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো তুমি এসো না, বড়দের ভিডিওই আসতে নেই। তো কক চ্যালেঞ্জ তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো, তো দেখি চলো কক চ্যালেঞ্জটা শুরু করে দিই। বেশি দেরি করব না, তো চলো শুরু করে দিই কক চ্যালেঞ্জটা। আজ সময় পেলাম, আজ একটু বাড়ি ফাঁকা, সেই জন্য চলো ভিডিওটা শুরু করে দিই। অনেকেই রিকোয়েস্ট করছো, ভিডিও করা হচ্ছে না, অনেক রিকোয়েস্ট জমে আছে, তো এক এক করে সারি। ঠিক আছে, তো চলো দেখতে থাকো, মজা নাও। বন্ধুরা, একটু তাদের মানুষ সবাই তো আমি মানুষ সবাই কেমন ভালো আছে, আর আমিও মোটামুটি চলছি। মা টিভি চালিয়ে দেবে, টিভি খুলিস না। টাটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও, পাশে ফটো করে দিও। নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়েছো। কী করছে?